আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটা এসির সার্কিট কিভাবে রিপেয়ার করতে হয়। এটা হচ্ছে একটা এসির সার্কিট। এটা এটা মূলত প্রবলেম হচ্ছে পাওয়ার আসে না এটা। আর এটা হচ্ছে একটা এসি। এটা এসি এই সিস্টেমটা অন করে এদিকে। আর এটা হচ্ছে অন অফ সুইচ। এটা এটা মূলত হচ্ছে এটা পাওয়ার আসে না। পাওয়ার কোন কারণে আসে না এটাই আজকে আপনাদের বলবো। এই সার্কিটগুলো আপনার বাংলাদেশে রিপেয়ার হয়, বেশিরভাগ রিপেয়ার হয়, কিন্তু সৌদিতে এগুলো রিপেয়ার হয় না। আর আমরা এই জায়গায় রিপেয়ার করি না। আপনার এই জায়গায় সার্কিটগুলো যে আছে আপনার বেশিরভাগই নতুন লাগাই, রিপেয়ার অনেক কম করে। অনেকে আছে আবার কিছু কিছু আছে যে রিপেয়ার করে, এর জন্যই ভিডিওটা। এটা মূলত সমস্যা হচ্ছে, এটা হচ্ছে আপনার পাওয়ার সেকশন সমস্যা। আপনার পাওয়ার যেহেতু আসে না, পাওয়ার সেকশন সমস্যা। আমরা কিভাবে বুঝতে পারলাম যে পাওয়ার সেকশন সমস্যা? আমি এই জায়গায় দেখলাম যে আপনার ফিউজ ঠিক আছে, এটা মেইন লাইন, এটাতে ঢুকে আর এটাতে মেইন লাইন। এটা হচ্ছে একটা রিলের মতো কাজ করে। এটা হচ্ছে ফিউজ, এটা একটা ভেরিস্টর, এটা একটা ছোট ক্যাপাসিটরের মতো। এটা হচ্ছে কপলার, এটা কপলার। আর এগুলো হচ্ছে ভেরিস্টর, এটাও একটা বড় ভেরিস্টর। এটা এখন মূলত সমস্যা হচ্ছে যে আপনার কেন পাওয়ার আসতেছে না। পাওয়ার না আসার কারণ হচ্ছে আপনার এই জায়গায় যে 4টে ডায়োড দেখতে পারতেছেন, আমি মিটার দিয়ে মেপে নিয়েছি। এক হাত দিয়ে ভিডিও করা আর আপনার আরেক হাত দিয়ে মাপা যাচ্ছে না। আমি আগে মেপে নিছি। মিটার দেখতেছেন আপনারা আমার সামনে, যে মিটার দেখতেছেন, এই জায়গায় যে 4টে ডায়োড আছে, 4টে ডায়োডের ভিতরে আপনার একটা ডায়োডে শো করতেছে না, একটা ডায়োডে শো করতেছে না। আমি 4টাই মাপছি, আপনার শো করতেছে না। পাওয়ার সেকশন মূলত আপনার এসি কারেন্ট হচ্ছে ঢুকে এই জায়গায়, ঢোকার পরে আপনার কি করে, এই 4টা যে ডায়োড দেখতেছেন কালো যে ডায়োডগুলা, এইগুলা আপনার এসি কারেন্টকে ডিসি করে, পরে আপনার ট্রান্সফর্মার মাধ্যমে আপনার এই পাশে আপনার ডিসি ভোল্টেজ সাপ্লাই দেয়। সেই সময় কি হয়, আপনার এসি ইনডোরে আউটডোরে লাইন যায়, তারপরে এসিটা চালু হয়। এখন মূলত সমস্যা হচ্ছে এটা কিভাবে আপনারা সমাধান করবেন যে পাওয়ার আসে না। যদি পাওয়ার না আসে, প্রথমে আমরা এই সাইড দেখব, এগুলা দেখব। এই পর্যন্ত আমি এগুলা দেখছি সবগুলা মেপে, এগুলা সব ঠিক আছে, কিন্তু আপনার এই 4টে ডায়োড শো করতেছে না। এখন দেখাইতে পারবো না, আপনার একটা দেখাইতেছি। একা হাত দিয়ে ভিডিও করা সম্ভব না। দেখেন এই যে মিটারটা আমি টিংয়ে দিছি, এখন দেখেন টিংয়ে দিছি, এটা টিংয়ে দিছি এদিকে। এখন আমি এটাকে দেখেন, কিন্তু শো করতেছে না। দেখেন এই যে শো করতেছে না, এদিকে দিতেছি, এদিকেও শো করে না। 4টা ডায়োডই আপনার একই সিস্টেম করতেছে, যে এটাও শো করে না, এটাও শো করে না, এটাও শো করে না, এটাও শো করে না। একই সমস্যা 4টা ডায়োড। এই 4টে ডায়োড যদি আমরা চেঞ্জ করে দিই, তাতে কিন্তু এটার পাওয়ারটা এসে যাবে। এটার পাওয়ারটা এসে গেলে সার্কিটটা ওকে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।